আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসুন আজকে জেনে নেই যে হেঁচকি কিভাবে আপনি ঘরোয়া উপায় থামাবেন। হেঁচকি কোনো রোগ নয়, কিন্তু একটি বিরক্তিকর প্রবণতা। সাধারণত অতিরিক্ত ভরা পেটে হেঁচকি ওঠার প্রবণতা দেখা দেয়। এছাড়াও বেশি মদ পান করলে, ধূমপান করলে, পেটের ভেতরে যে তাপমাত্রা আছে এটার পরিবর্তন হলেও হেঁচকি ওঠে। তাহলে কি উপায় আমরা হেঁচকি রোধ করতে পারি, আসুন জেনে নিই। বড় করে একটি শ্বাস নিয়ে যতক্ষণ সম্ভব শ্বাসটি চেপে ধরে রাখতে হবে। একই সঙ্গে নাক চেপে ধরতে ভুলবেন না। একটি কাগজের ব্যাগে মুখ ঢুকিয়ে শ্বাস নিতে হবে, তবে কাগজের ব্যাগ দিয়ে পুরো মাথা ঢেকে ফেলে চলবে না। মুখের উপরিভাগ ভালোভাবে মালিশ করতে হবে। এক্ষেত্রে খুব সাবধানে একটি তুলা দিয়ে মাসাজ করতে হবে। সম্ভব হলে গলার পেছনে মালিশ করতে পারেন। হেঁচকি বন্ধে 1 চামচ চিনি খেলে উপকার পাওয়া যায় অনেক সময়। কাশি, ঢেকুর বা হাঁচি যে কোনো একটি দেওয়া গেলে হেঁচকি ওঠা কমে যাবে। ধারণা করা হয় এতে বুক ও পেটের অংশ ভাগ করার মাঝে যে পর্দা থাকে তা সংকুচিত হয়ে হেঁচকি ওঠা রোধ করতে সাহায্য করে। কিছু গেলার সময় নাকে হালকা করে চাপ দিতে হবে। বুকে মৃদু চাপ দিলে উপকার পাওয়া যাবে। এছাড়াও বুকের কাছাকাছি হাঁটু এনে কয়েক মিনিট অপেক্ষা করলে হেঁচকি ওঠা বন্ধ হতে পারে। হেঁচকি ওঠা রোধ করতে পাতলা করে কাটা 1 টুকরা লেবু জিহ্বার উপর দিয়ে ক্যান্ডির মতো চুষে খেলেও কিন্তু কাজে দেবে। অনেক সময় কোমল পানীয় পান করে ঢেকুর তুললে হেঁচকি ওঠা বন্ধ হয়, তবে সোডা জল পান থেকে বিরত থাকা উচিত, কারণ এতে করে হেঁচকি ওঠার সম্ভাবনা আরও বেড়ে যায়। জিহ্বাটি প্রসারিত করে মুখ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিন, তাহলে হেঁচকি থেমে যাবে। হেঁচকি উঠলে খেতে পারেন পিনাট বাটার, এছাড়াও হট টমেটো সসও খাওয়া যেতে পারে। তারপরও যদি কোনোভাবে হেঁচকি ওঠা বন্ধ না হয় এবং দীর্ঘ সময় স্থায়ী হয়, তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।